নমস্কার, ওয়েলকাম টু হাজরা বায়োকেমিক অ্যান্ড হোমিও প্র্যাকটিস। তো এই দ্বিতীয় ভিডিওটি আজকের। তো এই ভিডিওটিতে আমি একটা কেস বলবো, এটাও একেবারে ছোট্ট একটি বাচ্চার, মাত্র 2 মাস বয়স, প্রিমেচিওর বেবি। 7-7.5 মাস বয়সে, মানে 7-7.5 মাস যখন প্রেগনেন্সি ছিল মায়ের, তখন এমার্জেন্সি হিসাবে একে ডেলিভারি করানো হয়। তো বাচ্চাটির বর্তমান বয়স ভূমিষ্ঠ হওয়ার পরে 2 মাস প্লাস। তো বাচ্চাটির ঠান্ডা লাগে। তো ঠান্ডা লাগার পর অ্যান্টিপ্যাথিতে মেডিসিন গ্রহণ করার পর তার সর্দি কাশি, মানে সর্দিটা বিশেষ করে নাকে যে রানি নোজ ছিল, এছাড়া কিছুটা সিনেজিং ছিল, কফিং ছিল, সেখানে দেখা যায় যে তার রানি নোজ, নাকে যে জল আসা, এছাড়া হাঁচিটা বন্ধ হয়ে গেছিল। কিন্তু অতঃপর বাচ্চাটির মধ্যে একটা সিমটম ফুটে উঠেছে, বাচ্চাটা ঘন ঘন কাশছে, ঠিক এইভাবে মানে বাচ্চাটা ছোট্ট ছোট্ট করে কাশছে, কাশতেও পাচ্ছে না। অতঃপর সে করে বমি করে দিচ্ছে। তো বাচ্চাটি যা লক্ষণ ছিল সেটা, বাচ্চাটিকে আমার এখানে নিয়ে আসা হয় না, কারণ বাচ্চাটি যেখানে আছে বর্তমানে, বাড়ি তার প্রায় আমার বাড়ি থেকে 14-15 কিলোমিটারের ডিস্টেন্স। তো ওনারা বাচ্চাটির ফটো তুলে আনেন এবং ভিডিও করে নিয়ে আসেন যে বাচ্চাটা কেমন সিমটম দিচ্ছে। তো দুঃখিত আমি এই বিষয়ে খুবই, যে ভিডিওটা আমার সংগ্রহ করা হয়নি। ভিডিওটা সংগ্রহ করা থাকলে আমি আপনাদেরকে আরও স্পষ্টভাবে এটা দেখাতে পারতাম। তো ওই যে বললাম, বাচ্চাটা মানে বাচ্চাটার খুব কষ্টে কাশছে, এবং সেটা প্যারাক্সিমাল, মানে ফ্রিকোয়েন্সি অফ কফ যেটা প্রত্যেকটা কাশি দিচ্ছে সেটা খুব ঘন, কিন্তু উঠছে না, খুব কষ্টে। অতঃপর ভমিটিং হচ্ছে। তো ইঞ্জিন ভমিটিং টাইপ একটা কফ। এছাড়া বাচ্চার জিভ, সমস্ত কিছু লক্ষণ দেখার পর, বাচ্চা মানুষ তো কিছু বলতেও পারে না এরা, তো সিমটমটাকে আমাদের খুব কেয়ারফুলি নিতে হয়। তো টোটালিটি অফ সিমটম আমার কাছে মাথায় আসে দেখার পরে, খুব ছোটোখাটো দুটো একটা সিমটম নেওয়ার পরে আমার মাথায় আসে যে মেফাইটিস ম্যাপ মেডিসিনটি আসতে পারে। তো আমি মেফাইটিস ম্যাপ 30/1 সিঙ্গেল ডোজ প্রেসক্রাইব করি। আমি বলি যে 20 ফোঁটা করে বাচ্চাটাকে প্রতি 30 মিনিট বা 1 ঘন্টা অন্তর 1 চামচ, মানে একটা চামচে নিতে হবে 20 ফোঁটা। সেটাকে একবারে না খাইয়ে দুবারে খাওয়ালে পরপর 1 মিনিট 2 মিনিটের ইন্টারভ্যাল দিয়ে। তো এর পাশাপাশি আরও একটা মেডিসিন আমার মাথায় কাজ করছিল। মেফাইটিস আমি প্রেসক্রাইব করি, কিন্তু কিছুটা আমার অ্যান্ডিম টার্টও লাগছিল, কারণ বাচ্চাটার কোথাও একটা সাফোকেশান হচ্ছিল। তো সাফোকেশান এরকম ক্ষেত্রে বাচ্চাদের যদি কোনো এমার্জেন্সি চলে আসে তুরন্ত, তো সেই মুহূর্তে ট্যাকেল করার জন্য আমার মনে হলো অ্যান্টিম টার্টটা সাপোর্টিভ মেডিসিন হিসাবে তাদের কাছে দিয়ে রাখা উচিত। আমি বললাম যে এই যে মেডিসিন দিলাম মেফাইটিস, তো এটাতেই বাচ্চা পুরো সুস্থ হয়ে যাবে। কিন্তু যদি কোনো কারণে এমার্জেন্সি হয়, যদি না কাজ হয়, আমি সেকেন্ডারি মেডিসিন হিসাবে আপনাদেরকে এটা দিয়ে রাখলাম, আপনারা আমাকে ফোন করে নেবেন যদি কোনো অসুবিধা হয়। তো গতকাল রাত্রে আমার আর তেমন কোনো কথা হয়নি, কানেক্ট করা হয়নি। তো 25 তারিখে মেডিসিন দিয়েছি, আজকে 27 তারিখ, 12টা বেজে গেছে। তো আজ 27 তারিখ। আজ আমি এখন ভিডিও করছি, কিন্তু এখন থেকে 4-5 ঘন্টা আগে আমার সাথে ওভার টেলিফোনে পেশেন্টের সাথে কথা হয়, পেশেন্টের বাড়ির লোকের সাথে। পেশেন্ট তো কথা বলতে পারবে না, বাচ্চা মানুষ। তো আমি জানতে পারি বাচ্চা অনেকাংশেই সুস্থ আছেন। তো বাচ্চার বাড়ির লোকের সাথে আমার যে কথাবার্তা হয়, তার ছোট্ট একটা ক্লিপ আমার কাছে আছে। আমি যদিও তাদের থেকে পারমিশন নিইনি, কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি আপনাদের সামনে, মানে ক্লিয়ারিটি রাখার জন্য, কারণ আমি ভিডিওটা নিতে পারিনি। আজকে খোঁজ নেওয়া হয়নি। ওর কমে গিয়েছে, তোমার ওষুধই খাচ্ছে, কমেছে আগের থেকে। সর্দি হচ্ছে বুঝলে, দুধ খেলে দুধ চলছে। উঠবে। তো ওই বাচ্চাটাকে কতবার খাওয়ানো হচ্ছে? দিনে 3-4 বার তো ওষুধ? আর একবার খাওয়াবো, আজকে 3 বার খাইয়েছি, এখন আর একবার বাকি আছে। ব্যাস, কালকেও 3বারই দেবে, কালকে 3বার দেবে, আজকে 4বার হচ্ছে, কালকে 3বার দেবে। আর কালকে যদি আরো ভালো লাগে, সন্ধ্যের পরে যে বেশ ভালো আছে, বাচ্চা মোটামুটি বেশ ভালো আছে, হ্যাঁ, তাহলে ওষুধ খাওয়ানোর দরকার নেই, পরশুদিন একবার দেবে দিয়ে। তো ছোট্ট একটা বাচ্চার অল্প কয়েকটা পিকিউলার সিমটম নিলাম, তাকে মেফাইটিস মেডিসিন প্রেসক্রাইব করলাম, সে সুস্থ হয়ে গেল। তো সিমটম সিমিলারিটি এমনই জিনিস, বাচ্চা সুস্থ হয়ে উঠলো একটি মাত্র ডোজ মেডিসিন, দুটো ডোজও দিইনি, কিন্তু একটাই ডোজ আমি অ্যাকোয়া ডিস্টিলাটেতে দিয়ে দিয়েছি,
সেটাকে সে ভেঙে ভেঙে খাবে 20 ফোঁটা করে, কারণ বাচ্চা মানুষ। সরি, আমার বলার ভুল হয়েছে। আমি যেটা বলছি মেফাইটিস 30, সেটা আমি দিয়েছি মেফাইটিস 6 পোটেন্সিতে। সরি, আমি সংশোধন করে নিচ্ছি। 30 বলে বলে অভ্যস্ত হয়ে গেছি আগের মেডিসিনটা, তোর জন্য 30 বেরিয়ে গেছে। 6 আমি প্রেসক্রাইব করি। তো এটাই ছিল কেসটা। তো আবারও বলছি, হোমিওপ্যাথি সত্যি মিরাকেল সায়েন্স। আমি আমার প্র্যাকটিস লাইফে যেটুকু শিখি রোগীদের থেকে, এর থেকে বড় কিছু হয় না। এছাড়া আমার গুরুরা তো আছেনই। তো এটাই হোমিওপ্যাথি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লং লাইফ হ্যানিম্যান, লং লাইফ হোমিওপ্যাথি। ধন্যবাদ সকলকে।